हेलो फ्रेंड, वेलकम बैक टू माय चैनल। आशा करी तुम्हारा अनेक अनेक भलो आज हमारा खूब भलो आज सौक चले आज के आबार एक नतून भिडियो नहीं और हमार चैनल पक्ष तुम्हारे स्वागत और अनेक अनेक भलोबासा। एन बजे हे 7:15, एखन थे ब्लगटा स्टार्ट कर लम। सारा दिन की करछि ना करछि तुम्हारा साथे थको और हमार भिडियो देखते थको और सकाले उठे समस्त काज बाज कमप्लीट और बाबू गेछे पढ़ते से आज के तुम्हारे साथ शेयर करनी। आज के सोमवार आज के आबार डिवटी शुरू। जैक बाबू गल पड़ते तुम्हारे दादा भाई एक बारे जल जाल नहीं गे खबर जलटा एकदम शेष हो गए और जल नहीं आस बाबू के दीते गए। और यदि हे बाबू स्कूल बो गोछानो रही है आज के स्कूल आ तो चलो एखन जाब हे रान्नाघरे और घर मुछे नहीं बदबाकी समस्त काज हो गए और बसन तो राते धुए रखी तो ये हे बेपार। तो चलो एखन रान्नाघरे जा कि रान्ना करब ना करब देखे और भलो लगे ना मन टाओ भीषण ही खराब कल के वही घटनाटार पर तरपे हे जान झमेला हे तुम्हारे दादा भाईर साथ सब मिले मिसे मन टा भलो मैं भलोई खराब और भलो लगे ना रान्ना करते को काज बाज करते भलो लगे ना सकाले उठे थे झिमानो और सब बड़ कथा जो मन खराब बाबू के यत पढ़िए बाबू पढ़ा पाचे ना ये एक समस्या हो गए जान तो जानी ना आज के कि करबे। तो आजकल मैं गतकाल तो भालो करे पढ़िए आज के पढ़ागुलो तो जानी ना आज के कतटा कि पारबे ना पारबे आसले ही बोझे जाबे। तो जाइ होक चलो ओ आसुक पढ़े ततक्षण आमी रान्नाटा करे नि। रान्ना करते ही जतई मन खराब होक और जतई मैं असुस्थ हो एका संसारे रान्ना ना करले खावा जाए खेते पावा जाबे ना। निजे हयतो शरीर खराब ना माने मन खराब ना खेलेओ चले जाबे किन्तु आरो तो दुटो आछे तोमादेर दादा भाई बाबू ओदेर जन्य तो रान्ना करते हबे। तो चलो जाइ होक आर किछु बेशी बकबक करछि ना सकाल सकाल। तो चलो एखन रान्ना करे जाइ आर कि रान्ना करछि ना करछि सेटा तोमरा देखते थाको। ये देखो तोमादे दादा भाई बाबू के पढ़ते दीते गए एक बारे जल निये चले आसलो। ए देखो आज के आबार काठाल निये एसेछे आर आज के काठालटा दिएछे होच्छे दीदी भाईरा पाका काठाल बाबुर बंधुरा ओदेर बाड़ी थेके दिएछे ए काठालटा। बंधुरा आबारो अनेकक्षण परेई आसलाम तोमादे बोललाम रान्ना घरे जाब तो रान्ना घरे गियेछिलाम रान्ना टान्ना सबई कमप्लीट करेछि किन्तु आज के दुर्भाग्य जे आज के तोमादेर साथे आमी सेरकम किछुई भिडियोते शेयर करते पारछि ना कारण गतकालके बोलेछिलाम जे बेराते जाब सेटा जावा हलो ना कैंसिल हये गेल। तोमादेर दादा भाई एमनई मानुष तो आबार एकटा प्लानिं करा हये गेल बेराते जाबे तो ओर संगे ओई निये एकटु झामेला होच्छिलो आमी जाब ना करछिलाम तो ओई निये एकटु झामेला टामेला करछिलाम आर एकदिके रान्ना करछिलाम आर एदिके माथा प्लानिंग होक सबकिछ रेडी होक तारपरे पर जानाबो ठीक आछे। मैं आज के जानाच्छिना कोथाय जावा होच्छे ना होच्छे तो ताई कि रान्ना करा देखाइनी बोले कि आर रान्ना बान्ना देखाबो ना। तो चलो एखन जाबो होच्छे रान्नाघरे रान्ना करा कि रान्ना होच्छे सेटा तोमादेर साथे शेयार करबो। आर एदिके बाबू चले एसेछे आर बाबू एई देखो कि करछे देखो आमार रान्नाटा धरे कोथाय गेलो कोथाय गेलो गो। तो देखो ओके बोलछि आर ओ सरे सरे चले जाच्छे किन्तु ओ क्यामेराते आसछे ना। तो जाइ होक चलो एखन कि रान्ना हलो सेटा देखाई तारपरे बाबुर आबार स्कूल आछे स्कूले जाबे। प्रथम पटल भाजा और मिस्टी कुमड़ो भाजा रही भात भात तो थाकबे আর এখানে রয়েছে আলু পটলের তরকারি অল্প রান্না করেছি আজকে বেশি রান্না করিনি। আর এখানে হচ্ছে মা দিয়েছে মিষ্টি কুমড়ো আলু ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। আর এই দেখো কড়াই পাঁপড় ভাজার তেল রয়েছে আর এখানে গ্যাস রয়েছে মোচা হয়নি তো এগুলো এখন। বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আজকে কি কি রান্না হয়েছে আর বাবুর জন্য বলতে ভুলে গেছি বাবুর জন্য রয়েছে পাঁপড় ভাজা তো খেতে গিয়ে চিনি লাগে তো কিছু করার নেই নিরামিষ পাঁপড় না ভাজলেও খাবে না বলবে ডিম রান্না করতে পারো না কিন্তু আমাদের অমাবস্যার জন্য ডিমটাও খাই না এখন। তো চল এখন
খেতে দিব, ওরা স্নান টান করবে, ততক্ষণ আমি কড়াইটার গ্যাসটা মুছে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আবার ওয়াশ করে পরে ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকবে আমার সঙ্গে। দিয়ে গেছে, আর তার আগে হয়েছে বৃষ্টি, আর এই দেখো গাড়ি বার করবে, আর আকাশটা দেখো টাটা বাবু। সারাদিনের মতন ছেলেটা চললো, আবার দেখতে পেলে বাবু স্কুলে চলে গেল, আর বাবু স্কুল বাবুকে স্কুলে বার করে দিয়েছে। আমি হচ্ছে ঘর মুছলাম, সকাল থেকে ঘর মুছা হয়নি তো ঘরটা মুছে নিলাম, আর বোতলগুলো পুরো খালি ছিল তো ওই দেখো বোতলগুলোতে জল ভরে নিয়ে আসলাম। আর এদিকে দেখছি তোমাদের দাদা ভাইও চলে এসছে বাবুকে রেখে, তো একবারে রেডি হয়ে যায়, এবার হচ্ছে যাবে দোকান, তো দেখি কোথায় গেল। আওয়াজ পাওয়া যাচ্ছে, তুমি বাড়িতে এসছো দেখো, ঘরে ও বাইরে কি করছে, যাই হোক আসুক তারপরে আবার দেখাচ্ছি। এসেছো তো অনেকক্ষণ হলো, কি করছিলে? কাম দিলাম, কম কম ছিল তাই। কিসে? সাইকেল। তো চলো, খাওয়া দাওয়া তো সব কমপ্লিটই হয়ে গেছে, আর ও এখন যাবে দোকান, আর আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। এখন রয়েছে বাবুর জামা কাপড়, ওগুলো কাচবো, কেচে সানকান করব, তারপরে তো আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। তো বন্ধুরা এই দেখো আমাদের এখানে শুরু হয়েছে ছাগল তাড়ানো বৃষ্টি। আর ছাগল তাড়ানো বলার কারণ কি জানো? কারণ হচ্ছে যে যখন বৃষ্টিটা আসছে দরবার করে বৃষ্টি আসছে, কিন্তু বৃষ্টিটা দু মিনিটও হচ্ছে না, দু মিনিট হতে না হতে কিন্তু কমে যাচ্ছে। আর ছোটোবেলায় ঠাকুমা দিদাদেরকে বলতে দেখতাম যে ছাগল তাড়ানো মানে আর কি বৃষ্টি, তো সেই কথাটা আজকে আমিও তোমাদেরকে বলে দিলাম যে আমাদের এখানে ছাগল তাড়ানো বৃষ্টি হচ্ছে। এই দেখো দেখো বৃষ্টি, বুঝতে পারছো তোমরা? আজকে আমি জানলাটা বন্ধ করে দিই, আর জানলা দিয়ে কিন্তু ক্যামেরাটা করছি, ঠিক আছে? জানলাটা বন্ধ করে দিই, নাহলে এসে বাবু যদি দেখে যে ভিজে গেছে তো বাবু হচ্ছে চিৎকার করবে, বলবে জানলা বন্ধ করতে পারোনি, তুমি কী করছিলে? আর কী সুন্দর ঠান্ডা ঠান্ডা আজকের ওয়েদারটা, একটুকু গরম নাই, মানে মানে এত সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, খুব সুন্দর। আজকেও মা বসে গেছে ফুলের মালা গাঁথতে, এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, আর মার কোনো কাজ নাই, বসে গেছে মালা গাঁথতে। মার এটাই কাজ, যদি মালা না ফেলে হবে তখন তো না বন্ধুরা। এই দেখো মার মালা গেঁথে একবারে ঠাকুরকে পরিয়েও দিয়েছে, তো তখন মালা গাঁথার পরে দেখানো হয়নি বলে একবারে ঠাকুরকে পরানোর পরে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আবারও তোমাদের সামনে অনেকক্ষণ পরেই চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে 3:45, আর বাবা গেছে হচ্ছে বাবুকে আনতে স্কুলে। আর এখন একটু বৃষ্টিটা কম আছে, বৃষ্টি পড়ছে না, একটু রোদ্দুর রোদ্দুর ভাব, এই বৃষ্টি এই রোদ্দুর, এখনকার বর্ষার এই হচ্ছে একটা সময়, মানে কখনো রোদ্দুর কখনো বৃষ্টি। তো যাই হোক এখন বাবু বাড়ি আসুক, আর তারপরে ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাইয়ে টাইয়ে তারপরে আবারও আমি তোমাদের সামনে পরে আসছি কথা বলার জন্য, ঠিক আছে? ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে। এই দেখো আবারও বিকেল বেলায় বৃষ্টি চলে এসছে, আর এখন একটু জোরে জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর আমার বাবু একটু গ্রীষ্মকালে রচনা শুনিয়ে দিল তোমাদের যে রোদ্দুর চলে গেল, রোদ্র চলে গেলে মৃদু বাতাস বয়, আর কখনো কখনো ঝড় বৃষ্টি হয়, তো রোদের তাপ কমে গেলে মৃদু বাতাস বয়, তো বাবু একটু তোমাদেরকে গ্রীষ্মকালে রচনা শুনিয়ে দিল, যারা যারা শোনোনি তারা তারা শুনে নাও মন দিয়ে। তো বন্ধুরা
এই দেখো আমি রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত। বন্ধুরা বিকেল বেলায় বৃষ্টি হচ্ছে, আজকে বাইরে বেরানো গেল না, ভেবেছিলাম বাইরে বেরাবো তো বৃষ্টির কারণে বেরাতে পারলাম না, তো ভাবলাম বাবুকে পড়তে বসিয়েছি, তো বাবু পড়ছে আর কারেন্টের প্রচন্ড ডিস্টার্ব করছে, জানি না কতদূর বাবুকে পড়ানো যাবে, তো সেই কারণে আজকে স্কুল থেকে এসে আগে খাইটাইয়ে মানে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখন বাজে হচ্ছে 6টা, গুড ইভিনিং। আর এই দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের তো সেটা দেখালাম, আলু সিদ্ধ ভাত আর অল্প একটু ভাত, শুধু আমি একাই খাবো। আর বাবু হচ্ছে, বাবু আর তোমাদের দাদা ভাই রুটি খাবে, আর আমি যেহেতু দুপুরে ভাত খাইনি, একটু মুড়ি টুড়ি খেয়েছিলাম, তো সেই কারণে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ভাবছি যে তাড়াতাড়ি ভাতটা রান্না করে নিই, হতে নিতে সেই 7:30-8টা তো তো যাই হোক ভাতটা হবে, তারপরে আমি খাবো। শুধু আলু সিদ্ধ আর অনেকদিন খাওয়া হয়নি, তো শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধটাকে আর কি মাখাবো, তো অনেকদিন শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খাইনি, তো আজকে ভাবলাম আমি একা খাবো যেখানে সেখানে আমি শুকনো লঙ্কা দিয়েই খাবো। তোমাদের দাদা ভাই তো একদম পছন্দ করে না শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা, তো ওর জন্য কাঁচা লঙ্কা দিয়েই খেতে হয়, তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো চলো ভাতটা রান্না হোক ততক্ষণ, আর আমি ওদিকে বাবুকে পড়িয়ে নিই, আর তারপরে আবারও আসবো তোমাদের সাথে পরে কথা বলতে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে। বন্ধুরা এই দেখো আমার ভাত হয়ে গেছে, আর ভাতটা বেড়েও নিয়েছি, আর এই দেখো লাল লাল আলু সিদ্ধ আর লবণ, আর এই দেখো এখানে রয়েছে 4 রুটি। দেখতে পেলে আমার আর বাবুর ডিনার নিয়ে নিচ্ছি রাত্রে, আর আমি এখন খাবো আর বাবুকেও এখন খেতে দেবো। আর আমি কয়েকদিন ধরে একটা জিনিস মানে লক্ষ্য করছি যে আমি খাওয়ালে বাবু টিপ টিপ করে খায়, অনেক টাইম লাগায়, আর আজ বাবু নিজে খেলো 2 দিন নিজে খুব তাড়াতাড়ি খায়, তো সেই কারণে বাবুকেও আমি 4 রুটিটা খেতে দেবো, আর আমিও নিজে ভাতটা খেয়ে নেবো, নিজেও ভাতটা খেয়ে নেবো। তো চলো বাবুকে এখন দিই। আর তোমাদের দাদু ভাইয়েরও রাতের ডিনার হচ্ছে আম রুটি, আর সকালবেলায় যে দিদিভাইদের বাড়ির কাঁঠালটা নিয়ে আসলো ওই কাঁঠাল, তো তোমাদের দাদু ভাইয়ের ডিনারটা আর আমি দেখালাম না। আর আজকে হচ্ছে যেহেতু সোমবার অনেকটা রাত হবে আসতে, তো সেই কারণে আমরা আমি আর বাবু খেয়ে নেবো, আর ওর খাবারটা ঢেকে রেখে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, রান্নাঘরেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে একটা। বাই।